হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এগেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আসলে যারা নতুন নিয়মে ঘরে বসে অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন তাদের জন্য এই ভিডিওটি। আমরা 2007 সাল থেকে যে কোম্পানির কাছ থেকে অনলাইনে ট্রেনের টিকিট কাটতাম তার নাম হচ্ছে সিএনএস কোম্পানি, অর্থাৎ কম্পিউটার নেটওয়ার্ক সিস্টেম। তারা 2007 সাল থেকে আমাদের 2022 সাল 20 মার্চ পর্যন্ত সার্ভিস দিয়ে আসছে। এর মধ্যে তাদের কিছু খুঁটিনাটি ভুল বা সমস্যা, সার্ভার ডাউন, তারপরে কিছু দুর্নীতি, অনিয়ম, এই সব ইসের কারণেই বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে যে তারা নতুন একটা কোম্পানিকে ট্রান্সফার করে দিবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু অনিয়ম দেখেছি বা তারা বেশি টাকা নিত। যেমন সিএনএস কোম্পানি প্রতি টিকেটে বাংলাদেশ রেলওয়ের কাছ থেকে নিত 2.99 অর্থাৎ 3 টাকা করে, প্রতি টিকেটে 3 টাকা করে নিত। আর এখন আমরা যেই সহজ.com আছে বা যাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে তাদের কাছ থেকে টিকিট প্রতি কোম্পানির কাছ থেকে নেবে 0.25 অর্থাৎ 25 পয়সা। তাহলে এখানে অনেক ব্যবধান। সেই টাকাটা আমাদের বাংলাদেশ কোম্পানির রেলওয়ে কোম্পানির কাছ থেকে একটু বেনিফিট থাকবে। এখন আমাদের আবার নতুন নিয়মে রেজিস্ট্রেশন করতে হবে। একটা জিমেল দিয়ে একবার আপনারা রেজিস্ট্রেশন করতে পারবো, দুইবার রেজিস্ট্রেশন করার কোনো সুযোগ থাকবে না। এবং একটা আইডি থেকে আপনি সর্বোচ্চ 4টা টিকিট কাটতে পারবেন। কিভাবে টিকিট কাটবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, কিভাবে টিকিট কাটবেন, কিভাবে টাকা পে করবেন, টিকিটের ধরনটা কেমন, কোথায় গেলে আপনি টিকিট, আপনার যে কপিটা আছে অনলাইন কপি, সেই কপি থেকে আপনি কিভাবে মেইন টিকিটটা পাবেন, সেই সব খুঁটিনাটি বিষয় আজকে আপনাদেরকে ধারণা দিব। তো আমাদের নতুন যে কোম্পানিতে ট্রান্সফার করেছে সেই কোম্পানিটা হচ্ছে সহজ.com। সহজ.com এর আগেও আমাদের বাস সার্ভিস, লঞ্চ সার্ভিস টিকিট আমরা তাদের কাছ থেকে পেতাম। এখন যোগ হলো ট্রেন টিকিট। তো আশা করছি সব বিষয়ে আমরা একটু সুযোগ সুবিধা পাবো। কিন্তু একটা সার্ভার থেকে যখন আমরা আরেকটা সার্ভারে যাব তখন বিভিন্ন ধরনের সমস্যা থাকবে এবং সেই সমস্যাটাই সহজ.com-এর বেলায় ঘটেছে। আমরা এখন যে সার্ভারটা পাচ্ছি সেই সার্ভারে আমাদের কিছু সমস্যা রয়েছে। সেই সমস্যাগুলো আস্তে আস্তে আমরা বলবো। প্রথমত হচ্ছে আমাদের যে সার্ভার, সেই সার্ভারটা বেশি ভিউ হলেই সার্ভারটা ডাউন হয়ে যায়, অর্থাৎ সেই সার্ভারে আর লগ ইন বা রেজিস্ট্রেশন করা যায় না। আমি নিজেই 4 থেকে 5 বার লগ ইন করে আপনার টাইপ করে রেজিস্ট্রেশন করতে গেছি, বাট রেজিস্ট্রেশন করতে পারতেছিলাম না। 3-4 বার 5 বার দেওয়ার পরে আমার আসছে। আমি যখন আমার নাম, আইডি, জন্ম তারিখ সব কিছু দেওয়ার পরে যখন মোবাইল নাম্বার দিছি, দেওয়ার পরে ক্লিক করছি, বাট তখন আমাকে যে SMS-টা প্রেরণ করেছে সেই SMS-এর কোনো প্রতি উত্তরটা আমি পাচ্ছি না। অলরেডি এখান থেকে সার্ভার থেকে দেখাচ্ছে যে আমাকে অলরেডি সেন্ড করা হয়েছে মেসেজ, বাট আমি মেসেজ পাইনি। তো খুঁটিনাটি এরকম আরও অনেক ধরনের সমস্যা রয়েছে। তো সহজ.com সেই সমস্যাটি সমাধান করতে আনুমানিক 1 থেকে 1.5 বছরের সময় লাগতে পারে তাদের মতে। তো আমরা এখন সরাসরি চলে যাব স্ক্রিনে, কিভাবে আপনি একটি রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর টিকিট কাটবেন, এই সব খুঁটিনাটির বিষয়ে আমরা এখন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো সরাসরি আমরা এখন চলে যাব স্ক্রিনে। আর স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি আমরা অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশনের জন্য আমি প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আমি অলরেডি ওপেন করে রেখেছি। তারপর আমরা একটা ওয়েবসাইটে ঢুকবো, সেটা হচ্ছে https://eticket.railwaygovernment.pd। এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে এই লিঙ্কে ঢুকতে পারেন। এখন আপনাদেরকে এই একটা
ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে যেতে হবে রেজিস্ট্রেশন। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফুল নেমটা দিবেন। আমি যেহেতু অলরেডি আমার একটা অ্যাকাউন্ট আমার এনআইডি দিয়ে আমি করে ফেলেছি, তো এটা আবার দুইবার করার কোনো চান্স নেই। এখন আমি আমার ওয়াইফের আইডি দিয়ে আমি একটা রেজিস্ট্রেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ফুল নেম দিচ্ছি শাহনাজ শারমি। ওকে, এখন ইমেলটা দিয়ে দিচ্ছি এখন ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি এই নাম্বারটাই মোবাইল নাম্বার দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে পাসওয়ার্ডের জায়গায় আপনি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার মনের মতো করে। আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিয়ে দিবেন। আইডেন্টিফিকেশন টাইপ, এখানে আপনি আপনার বার্থ সার্টিফিকেটও দিতে পারবেন, এনআইডি দিতে পারবেন। আপনার যে জিনিসটা থাকবে আপনি সেই জিনিসটা দিয়ে দিতে পারবেন। আমি এখানে এনআইডি দিয়ে করে দিচ্ছি। এখন আমার এখানটায় আইডেন্টিফিকেশন নাম্বারের ভিতরে এনআইডি নাম্বারটা আমাকে উল্লেখ করে দিতে হবে। তো আমি এখানে এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি 3722471491। ওকে, পোস্ট কোড দিয়ে দিচ্ছি আমাদের পোস্ট কোড 1710। অ্যাড্রেসে করে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন মিরাজ পাড়া। ওকে, আমি এখন নাম, ইমেল আইডি, ফোন নাম্বার, পাসওয়ার্ড, এনআইডি নাম্বারটা, পোস্ট কোড এবং আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবো। সাইন ইনে ক্লিক করে দিবেন। আমার এখানে স্যাম্পল চাচ্ছে, এখানে আমি স্পেস দিয়েছি, স্পেসটা তুলে দিচ্ছি আবার রেজিস্ট্রেশন। এখন আমার ফোনে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আসতে একটু সময় লাগবে। অলরেডি আমার এখানে চলে এসেছে। আমি এখন ওটিপিটা এখানে দিয়ে দেব। ডাবল 10302। ওকে, এখন দিয়ে দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন আমার রেজিস্ট্রেশন কমপ্লিট। ইয়েস, এখানে সেভ দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু একটা অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেছি, এখন আমরা দেখতে পাচ্ছেন এখানে আছে যার অ্যাকাউন্ট, তার নাম, পারচেস হিস্ট্রি, কন্টাক্ট আস, ভেরিফাই টিকেট, হোম। এখন আমরা কি করব? টিকেট পারচেজ করব একটা। তো টিকেট পারচেজ করতে হলে আমাদের প্রথমে যেতে হবে ফ্রম স্টেশন। এখানে আমরা ফ্রম স্টেশন মানে যেই স্টেশন থেকে আমরা ট্রেনে উঠবো সেই স্টেশনের নামটা এখানে দিতে হবে। তো ঢাকা দিয়ে দিচ্ছি আমরা, ঢাকা চলে আসছে। এখন কোন স্টেশনে আপনি যাবেন মানে কোন স্টেশন থেকে আপনি নামবেন সেই স্টেশনের নামটা এখানে দিয়ে দিতে হবে। আমরা সাপোজ একটা নাম দিয়ে দিচ্ছি জয়দেব। ওকে, জয় লেখার পরে এখানে চলে আসে জয়দেবপুর। আমরা এখানে দিয়ে দিলাম জয়দেবপুর। আমরা এখন এখানে পিক এ ডেট, আমরা কোন ডেটে ভ্রমণ করব সেই ডেটটা আমরা এখানে সিলেক্ট করে দেব। আমরা দিয়ে দিচ্ছি 11 তারিখ। ওকে, 11 তারিখ ডেট দেওয়ার পর এখানে আছে চুজ ক্লাস। আমরা এখন কোন ক্লাসে করে যাব সেই ক্লাসটা এখানে ক্লিক করে দিতে হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির ক্লাস আছে, আপনি আপনার সুবিধা অনুযায়ী সেই ক্লাসে আপনি যেতে পারবেন। তো আমরা যেহেতু একটা টেক ভিডিও আমরা তৈরি করছি, তো জাস্ট আমরা আপনাদেরকে দেখানোর জন্য সুবর্ণ দিয়ে আমরা সার্চ করে দেখব। তো ফাইল টিকেটে আমরা তারপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন ট্রেনের নাম, শোভন চেয়ার, এখানে যতগুলো ট্রেন আছে এই ডেটে যাবে জয়দেবপুর সেই সবগুলো ট্রেন নাম এখানে চলে আসবে। যেমন এখানে যমুনা এক্সপ্রেস, ট্রেনের নাম্বার হচ্ছে 775 শোভন। আর এটা মানে দেখতে পাচ্ছেন রোড, মানে কোত্থেকে ছাড়বে, কোথায় কোথায় স্টেশনে থামবে। তো ঢাকা থেকে ছাড়বে, তারপরে হচ্ছে বিমানবন্দর থেকে ছাড়বে, তারপরে যাবে জয়দেবপুর,
তারপরে শ্রীপুর, তারপরে গফরগাঁও, তারপরে ময়মনসিংহ, এরকম ধাপে ধাপে করে এই ট্রেনটা এখানে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপ্রেশন টাইম, অর্থাৎ আপনি যে সময়টা এখানে দেওয়া আছে সেই সময়টা আপনাকে ট্রেনে উঠতে হবে। তো সেই সময়টা ওঠার মিনিমাম 15 থেকে 20 মিনিট আগে আপনাকে স্টেশনে যেতে হবে, যে এখানে বসে থাকতে হবে। তারপরে আপনি যে টিকিটটা আমরা অনলাইনে টিকিটটা কাটবো, সেই টিকিটটা আমাদের ওই স্টেশনে গিয়ে যে অনলাইন কাউন্টার আছে সেখানে এই ফর্ম
আমাদের যে কপিটা আছে সেই কপিটা দেখালে তারা আমাদেরকে নতুন আরেকটা টিকিট দিয়ে দিবে। সেই টিকিটটা আমরা করে দিব, সেই টিকিটটা দিয়ে আমরা ভ্রমণ করতে পারবো। এখানে সব কিছু দেওয়া আছে ডিটেলস। তো আমরা এখানে প্রিন্ট ইউর টিকিট নাও, তো আমরা এখানে প্রিন্ট করে নিচ্ছি। যেহেতু আমার এখানে প্রিন্টার নাই, তো আমি এখান থেকে প্রিন্ট করতে পারতেছি না, আমি বাইরে থেকে প্রিন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার অটোমেটিকলি এটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবেই আমরা আমাদের নতুন যেই বাংলাদেশ রেলওয়ের যে টিকিট সার্ভিস রয়েছে সহজ.com থেকে আমরা এইভাবে টিকিটটা পারচেস করতে পারবো। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অনলাইন ফর্মটি। এই ফর্মটি আপনি প্রিন্ট আউট করে আপনার যেই স্টেশন আছে সেই স্টেশনে গিয়ে অনলাইনের যে কাউন্টার রয়েছে সেই কাউন্টার থেকে আপনি এটা শো করলেই আপনাকে একটা টিকিট দিয়ে দিবে। সেই টিকিটটা নিয়েই আপনি ট্রেন ভ্রমণ করতে পারবেন। তো এইখানে সব ডিটেলস দেওয়া আছে আপনার। এখানে ট্রেনের নাম, তারপরে প্যাসেঞ্জারের নাম, সিট কোচ, কত টাকা কাটছে, সার্ভিস চার্জ কত, এবং এখানে কিছু আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে, আপনি এগুলো চাইলে পড়ে নিতে পারেন। তো আশা করছি সকলের ট্রেন জার্নিটা অনেক আনন্দদায়ক হবে, মজার হবে, এবং 2022 সালে নতুন নিয়মে আপনার ঘরে বসে অনলাইনে ট্রেন টিকিট কাটতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। আশা করছি এই ভিডিওটা দেখে আপনাদের আর কোনো ঝামেলা হবে না। তো চলে যাচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।